বলো তোমার অনুভূতি কি? আমার কোনো সমস্যা নেই, আমি লিখতেছি খিদে লাগেছে। আটটার সময় উঠেছি, লেখা করে চলে আইছি। তার আগে তো আপনারা দেখলাম। আমার কোনো সমস্যা নেই, লিখতেছি পরে যা খাবানি। খিদে লাগেনি তাই না? লাগেনি, হ্যাঁ লাগেছে তাও পরে তাই খেতে হবে না, তাও ছুটি দিচ্ছেন না। নড়ে না, নড়লে হয় না।